অনেকে বলছে যে এই মেয়ে তো ব্যবসা, এই মেয়ে তো বড় হয়ে পর্ন স্টার হবে, মিয়া খালিফা হবে। হাই হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি যেহেতু সালাম দিয়েছেন তাহলে মনে হয় আপনি মুসলিম। আমি আল্লাহকে বিলিভ করি না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা কিন্তু দেখে থাকি যে রাস্তায় অনেক ছোট ছোট ছেলেই হচ্ছে স্মোক করে। হ বোন, কিন্তু ছোট ছোট পোলাপান কিন্তু রাস্তাঘাটে দাঁড়ায় হিসু করে। হ বোন, তুই রাস্তাঘাটে দাঁড়াইয়া যা ইচ্ছে তাই করে, এতে আমার কোনো সমস্যা না, কিন্তু তোর এইসব আজেরা কথাবার্তা হলো আমার সমস্যা। আমি আল্লাহকে বিলিভ করি না, তোর মুখে মারো আমি জুতা। বাট আমি আল্লাহকে বিলিভ। হ বোন, তোর কথাবার্তা শুনে মনে হচ্ছে তুই একটা বড্ড পাগল, এমনকি তোর বয়সও কম। আমার এজ অনেক কম, আমার এজ হচ্ছে 13 হবে। হ্যাঁ 13। বাইরে ভাই, তোর 13 বছর বয়স না হতে এসব কি দেখাস রে ভাই? আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে। ভাই একটু আগে এর বয়স কত বললো? 13 হবে। হ্যাঁ 13। তার মানে বাচ্চা তো বাচ্চা। আচ্ছা আমি বাচ্চা। হ্যাঁ ওকে, আমি বাচ্চা। হ্যাঁ আমি বাচ্চা। ইয়েস ইয়েস ইয়েস। মা ইংলিশ পড়ায় হাতে খালি একলা জানে, আর কেউ ইংলিশ পড়ে না। হ্যাঁ আমি বাচ্চা। বাইরে ভাই, তুমি তো বাচ্চা, তুমি তো লেভেলেই নাই, তাইলে তুমি কি করো? কি দেখাতে যাচ্ছ আর কি বুঝাতে যাচ্ছ আমাদের? তোর তো কিছুই নাই, তুমি কি দেখাও? আমার কি আছে? আমি তো আমার কাছে মনে হচ্ছে আমি এসব ড্রেস পরে আমার কমফোর্টেবল ফিল হয়। অনেকে তো নাইটি পইরা ঘুমাতে যায় যাতে কমফোর্টেবল লাগে, তোর মতো শরীর দেখাতে আসে না লিবে। আমি তো একটা বাচ্চার বডি নিয়ে কেন এত কথা হবে? বাচ্চা বলা ফান, লিবে এসে শরীর দেখালে সমস্যা নেই, আমরা তাদের শরীর নিয়ে কথা বললেই সমস্যা। আর যেন কি বলছিলে তোমার পরিবার নিয়ে? আমার ফ্যামিলি হচ্ছে অনেক ধার্মিক, আমার বাবা হচ্ছে অনেক ধার্মিক। আমার ফ্যামিলি সব আমরা 4 বোন, তো 4 বোনই হচ্ছে হিজাব পরে। আপনার পরিবার ধার্মিক, 4 বোন হিসাব পরে, আর আপনি? ওহ কি গরম, এতটাই গরম যে মনে হচ্ছে লুঙ্গি আকাশে তুলে হাঁটতে হইব। গরমের দিন ছোটখাটো ড্রেস পরে দেখা যায় যে গরমটা একটু কম লাগে, তো আমি কি বোরখা পরে বসে থাকবো এই গরমের দিনে? থাকবো আর তোর বোরকা পরতে হবে না, এমনিতেই বোরকার যে অবস্থা। বিশ্বাস করেন ভাই, ভাইরাল হওয়ার নেশা মানুষকে পাগল হতে দেখেছি, ফুকিন্নি হতে দেখেছি, চুরি করতে দেখেছি, কিন্তু এই প্রথম একটা মেয়েকে দেখলাম যে ভাইরাল হওয়ার নেশা আল্লাহ নিয়া প্রযুক্তি করতেছে। বিলিভ করি না। নাউজুবিল্লাহ। তুই কি বলতা স্যার? তুই কি নিজে বুঝতা স্যার? হ্যাঁ বুঝি না, কিন্তু আমার এই ছোট্ট মাথায় যা মনে হয়েছে আল্লাহকে বিলিভ করার মতো না। কি আশ্চর্য কথা। অ্যান্ড আমার ভিডিও কিন্তু অনেক বাজে বাজে পর্নের গ্রুপে শেয়ার করা হচ্ছে। তোর মতো মেয়ের ভিডিও যাব না তো কার ভিডিও যাবো? পন গ্রুপে। ওরে বাপরে বাপ, আর বুঝতে বাকি নাই দেশটা কতটা ডিজিটাল হয়েছে। এত অল্প বয়সে পন গ্রুপ কি বুঝে ফেলেছে। ভদ্র মেয়ে হচ্ছে আমার ভিডিও নিয়ে শেয়ার করতেছে, দেখো অল্প বয়সে পাকিলে হ্যান ত্যান। থাকলে তো পাকবে, এত অল্প বয়স আমার জানা মতে পাকার কথা না। সঠিক বলেছেন। আমি আগেই বুঝে ফেলেছি এইসব গাঞ্জাখড়ি কথা বিড়িখোর পোলাপানেরই কওয়া সম্ভব। এই মেয়ে তো ব্যবসা, এই মেয়ে তো বাজে, এই মেয়ে তো বড় হয়ে পর্ন স্টার হবে, মিয়া খালিফা হবে, হ্যান ত্যান, তারপর আরও অনেক উল্টাপাল্টা কথা। কথায় আছে না, কুকুর লেজ কখনো সোজা হয় না। এগুলো হলো পারিবারিক শিক্ষার অভাব। শিক্ষা দিতে পারেনি আপনাদের ফ্যামিলিকে, আপনাকে শিক্ষা দিতে পারে? হ্যাঁ বোন, আমাদেরকে তো শিক্ষা দিয়েছে, সেজন্য তোর মতো কাফেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা চলে এসেছি। ছেলেরা তো ইচ্ছা মতো, ছেলেরা তো খালি গায়ে হয়ে ছবি আপলোড করে না? ছেলেরা যা খুশি করতে পারবে, মেয়েরা কিচ্ছু করতে পারবে না, মেয়েদের কোনো অধিকার নেই। হ্যাঁ আপু, তুই হয়তো বা জানোস না, মেয়েদেরকে ইসলাম সবচেয়ে বেশি অধিকার দিছে। যে ইসলামকে করাস বেশি অসম্মান, সে ইসলাম তাদেরকে দিছে বেশি সম্মান। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ওই যে না ভালো লাগলে ওই যে লাল ওলা বাটনটা আছে না, ওখানে একটা টিপ মেরে সাদা করে দিবেন।